হ্যালো এভরিওয়ান, সুবরণ চ্যানেলে সবাইকে স্বাগতম। এবারের যাত্রা চট্টগ্রামের সীতাকুণ্ডর খৈয়াছড়া। খৈয়াছড়া ঝর্ণাটি খুব ফেমাস, তাই এবারের যাত্রা খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণাতে যাবার প্রথমেই বলে নিই খাবার সম্পর্কে, কারণ এখানে যাবার প্রথমেই খাবারটা খুব দরকারি। খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার পথে বেশ কিছু খাবারের হোটেল পাওয়া যায়, সেখানে খেতে পাবেন বিভিন্ন ধরনের খাবার। এখানে খাবার বেশ সস্তা, আনলিমিটেড ভাত ডাল সহ বিভিন্ন তরকারি প্যাকেজ আছে। ভাতের সাথে দেশি মুরগি 130 টাকা, ফার্মি মুরগি 100 টাকা, সাথে আলু ভর্তা সালাদ ডিম থাকবেই। আর প্যাকেজ বিভিন্ন ধরনের, একটু দাম দর করে নেওয়াটাই ভালো। যাওয়ার পূর্বে আপনাকে অর্ডার দিয়ে গেলে আপনি ফিরে আসার সময় খেয়ে তারপরে এখান থেকে ফিরতে পারবেন। এখানকার অনেক হোটেলগুলোই বেশ নামকরা, যেমন মায়ের দোয়া হোটেল এর বেশ পরিচিত এখানকার। তাই যাওয়ার সময় অবশ্যই খাবার অর্ডার দিয়ে তারপরে যাত্রা করবেন। খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণা সম্পর্কে কিছু কথা না বললেই না। খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাই পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। মিরসরাই এর এই 9 স্টেপ এর ঝর্ণা বিস্ময়কর। যদিও নিচের ছোট 2টি স্টেপ বাদ দিলে পরিপূর্ণভাবে বরফ এবং বিশাল আকৃতির সব স্টেপগুলো মিলেই 7টি পরিপূর্ণকর স্টেপ রয়েছে এখানে। খৈয়াছড়া ঝর্ণা আকার আকৃতি ও গঠনশৈলীর দিক দিয়ে এই নিঃসন্দেহে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর একটি। এর মোট 9টি মূল ধাপ এবং অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ প্রমাণ করে যে এমন আর একটা ঝর্ণাও বাংলাদেশে এখন পর্যন্ত দেখা যায়নি। খৈয়াছড়া পানিতে সবসময়ই প্রায় পরিপূর্ণ থাকে। বর্ষাকালে সবথেকে বেশি পানিতে ভয়ঙ্কর হয়ে ওঠে খৈয়াছড়া, আর বর্ষাকাল মৌসুম ছাড়া কিছুটা পানি কমতে থাকে, যখনই ভালো এর আকার এবং উপরের ধাপগুলোতে যাওয়া সম্ভব হয়ে ওঠে। প্রকৃতির নান্দিক তুলিতে আঁকা সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছে দেশের ভ্রমণপিপাসুরা এই খৈয়াছড়ায় এসে। অনেক রাতের বেলায় চাঁদের আলোয় ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পাহাড়ের পাদদেশে তাঁবু টাঙিয়ে অবস্থান করছে এখানে। প্রকৃতির অপরূপ সৃষ্টি সেতু বন্ধন করে চারিদিকে সবুজের চাদরে ঢাকা বনান্য রূপের আগুনে ঝরায়, যেখানে প্রকৃতি খেলা করে আপন মনে। ঝুম ঝুম শব্দ বয়ে চলে ঝর্ণার গা ভিজে মানুষ যান্ত্রিক জীবনের অবসাদ থেকে নিজেকে ধুয়ে সজীব করে তুলছে খৈয়াছড়া ঝর্ণায়। অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ যা বাংলাদেশের আর কোনো ঝর্ণাতে এখন পর্যন্ত দেখা যায়নি, তাই খৈয়াছড়াকে বলা হয় বাংলাদেশের ঝর্ণার রানী।
খৈয়াছড়া যাওয়ার জন্য কিভাবে যাবেন রাস্তা সম্পর্কে আমি আমার ডিসক্রিপশনে বলে দেব। জায়গাটা মিরসরাই ঠাকুরদা দিঘির আগেই পড়ে। গ্রামের সবুজ শ্যামল আঁকাবাঁকা মেঠো পথ পেরিয়ে শরীরটা একটু হালকা হলেও ভিজিয়ে নেওয়া যায় নিঃসন্দেহে। মিরসরাই এই খৈয়াছড়া ঝর্ণা 9 স্তর বিশিষ্ট, দেখতে বেশি দেশ বিদেশ থেকে অনেক পর্যটকই এখানে ভিড় জমায়। দেশের অন্যতম বড় প্রকৃতির ঝর্ণাটি দেখতে প্রতিদিন ছুটে যাচ্ছে হাজার হাজার দেশি বিদেশি পর্যটক। খৈয়াছড়া ঝর্ণার এলাকার পাহাড়ের অবস্থান বলে এর নামকরণ করা হয়েছে খৈয়াছড়া ঝর্ণা। মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের বড় তাকিয়া বাজারের উত্তর পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে 4.5 কিলোমিটার পূর্বে ঝর্ণার অবস্থান। এর মধ্যে বাকি 1 কিলোমিটার পথ গাড়িতে যাওয়া যায় না, সেটা পুরোটাই হেঁটে যেতে হয়। বাঁশের শাখো, ক্ষেতের আইল, আঁকাবাঁকা পাহাড়ি পথ ছড়া অন্তত 4টি পাহাড় পেরিয়ে যখন ঝর্ণার স্বচ্ছ জলে ভিজানো জায়গা, তখন মন আর প্রাণ সবই এই ক্লান্তিটা দূর হয়ে যায়। ছুটির দিনগুলোতে খুব বেশি পরিমাণে ভিড় হয়ে থাকে। ছুটির দিনগুলোতে পর্যটকরা সবুজের সমারোহ, পাহাড় আর ঝর্ণা দেখতে, যেখানে প্রকৃতির অপরূপ সৃষ্টি, সেতুবন্ধন, পাহাড়ের সবুজ রং আর ঝর্ণার স্বচ্ছ জল মিলেমিশে একাকার হয়েছে মিরসরাই প্রকৃতি জলপ্রপাতে খৈয়াছড়া ঝর্ণাতে। প্রাকৃতিক নান্দিক তুলিতে আঁকা এই ছবি দেখে মুগ্ধ হচ্ছে দেশের ভ্রমণপিপাসু মানুষরা। খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার রাস্তা বেশ দুর্গম এবং পথের জায়গা পিচ্ছিল থাকে,
তাই সতর্ক হয়ে চলাচল করতে হবে। মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটলে এই দুর্গম রাস্তা পাড়ি দিয়ে ফিরে আসা খুবই মুশকিলজনক। আর বর্ষাকালে রাস্তাগুলো ডুবা থাকে এবং পাথরগুলো প্রচুর পিচ্ছিল থাকে, আর পাথরগুলো প্রচুর ধারালো থাকে। তাই সাবধানভাবে প্রতিটি পদক্ষেপ নিতে হবে, প্রতিটি পা ফেলতে হবে খুব সতর্কভাবে। সম্ভব হলে যাওয়ার সময় অবশ্যই গ্রিপওয়ালা স্যান্ডেল অথবা হাই গ্রিপওয়ালা গ্রিপ পাওয়া যায়, যেগুলো ফুটবল খেলার জন্য প্রয়োজনীয়, সেগুলো অবশ্যই সাথে নিয়ে নেবেন, যা অ্যাংলেট হিসেবে পরিচিত। খৈয়াছড়া ঝর্ণাটিতে মোটামুটি সব সময় যাওয়া যায়। এখানে মোটামুটি সব সময় লোকজন ভ্রমণ করেই থাকে। এই ঝর্ণাতে সব সময় কম বেশি পানির প্রবাহ থাকে, সব থেকে বেশি থাকে বর্ষাকালে, তাই বর্ষাকালে যাওয়ার উত্তম। তবে বর্ষাকালে কিছু বিপদও হয়ে থাকে। বেশি পানি হওয়াতে রাস্তাটা ডুবা থাকে, তখন চলাচল করতে বেশি সমস্যা হয়। তাই সব থেকে ভালো হয় মাঝ বর্ষায় না গিয়ে বর্ষার আগে আগে বা পরে যাওয়ায়, তখন আশেপাশের পরিবেশ মিলে একটু বেশি সুন্দর মনে হয়ে থাকে। আর বর্ষাকালে রাস্তাটা প্রচুর ভয়ঙ্কর হয়ে ওঠে।
খৈয়াছড়া যাওয়ার জন্য একটু সতর্কবাণী। অতিরিক্ত খাবারের প্যাকেট, চিপসের প্যাকেট, সিগারেটের ফিল্টার, পানির বোতল সহ অন্যান্য আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। ভালো মানের গ্রিপের জুতা পরে যাবেন। আর যদি সম্ভব হয় গ্রিপের সাথে জুতার পরে সাথে অবশ্যই অ্যাংলেট নিয়ে নেবেন। ঝর্ণায় যাওয়ার রাস্তা বেশ দুর্গম এবং পিচ্ছিল, তাই সতর্ক হয়ে পথ চলবেন। পানিতে যোগ থাকতেই পারে, এতে উত্তেজিত হবার কিছুই নেই। পারলে সাথে একটু লবণ রাখুন। একেবারে উপরে ধাপগুলো খাড়া, পাহাড় বেয়ে উঠতে হয়, তাই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। সাথে যদি সম্ভব হয় মোবাইল বা পাওয়ার ব্যাংক এই জাতীয় কোনো জিনিস ক্যারি করবেন না। এখানে মোবাইলের নেটওয়ার্ক সবসময় কাজ করে না, তাই বিভ্রান্তি হওয়ার কিছুই নেই। উপরে বৃষ্টি হলে অনেক সময় আটকে পড়তে হয় রাস্তাগুলোতে, তাই সকাল গিয়ে সকালে ফিরে আসার চেষ্টা করবেন। আবহাওয়া খারাপ হলে অনেক সময় আটকে পড়তে হয় উপরের দিকে, তাই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। সবাইকে অনেক ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।